ড্রাগন ফলটি থেকে কি বিশ্রী গন্ধ আসছে, এখানেই ফেলে দেই। আরে সামনে আবার কিসের শব্দ হলো, গিয়ে দেখি তো তাড়াতাড়ি করে। আবার পানিতে কেউ পড়ে যায়নি তো? আরে এগুলো তো দেখছি ড্রাগন ফল থেকে ফেলে গেল। ডানে বামে তো কাউকে দেখতে পাচ্ছি না। আরে এই তো সুইটিকে দেখতে পাচ্ছি। এই সুইটি, তুমি এই ড্রাগন ফলটি ফেলে গেলে কেন? আরে এই মতিন ভাই, এই ড্রাগন ফলটি থেকে বাজে গন্ধ আসছিল তাই ফেলে দিয়েছি। এই ড্রাগন ফলটি দেখে তো মনে হচ্ছে লবণ দিয়ে খাওয়া যাবে। এই মতিন ভাই, তুমি এক কাজ করো, ড্রাগন ফলটি যদি তুমি লবণ দিয়ে খেতে পারো তাহলে তুমি নিয়ে যাও। আরে সুইটি তো একদম ঠিক কথাই বলেছে, আমি এই ড্রাগন ফলটি বাসায় নিয়ে যাই। তুমি যদি মহান আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।